ভারী বৃষ্টি ও উজানের পাহাড়ি ঢলে সিরাজগঞ্জে যমুনা নদীর পানি আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। জেলার অভ্যন্তরীণ নদ নদীগুলোর পানিও সেই সঙ্গে বাড়তে শুরু করেছে। ফলে বন্যার আশঙ্কায় পার করছেন নদী তীরবর্তী চরাঞ্চলের মানুষেরা। এদিকে দ্রুত পানি বাড়ার কারণে জেলা সদর, চৌহালি, এনায়েতপুর ও শাহজাদপুর উপজেলার যমুনা নদীতে তীব্র ভাঙন শুরু হয়েছে। শাহজাদপুর উপজেলার কৈজড়ি ইউনিয়নের প্রাচীন গ্রামে 2 দিনে অন্তত 25টি ঘরবাড়ি ও অর্ধশত গাছপালা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। গত শুক্রবার 23শে জুন বিকেলে পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, গত 24 ঘন্টায় সিরাজগঞ্জ শহর রক্ষা হাট পয়েন্টে যমুনা নদীর পানি 35 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার 70 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। অপরদিকে গাজীপুরের মেঘাইঘাট পয়েন্টে 34 সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার 1.29 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া অভ্যন্তরীণ করতোয়া নদীর পানি উল্লাপাড়া পয়েন্টে 35 সেন্টিমিটার এবং বরাল নদীর পানি শাহজাদপুর বাগবাড়ি পয়েন্টে 64 সেন্টিমিটার পানি বেড়েছে। এদিকে সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী রঞ্জিত কুমার সরকার বলেন, উজানের ঢল ও ভারী বৃষ্টিপাতের কারণে কয়েকদিন ধরে যমুনার পানি বাড়ছে। এতে চরাঞ্চলের নিম্নভূমি প্লাবিত হয়েছে। ইতিমধ্যে অভ্যন্তরীণ নদ নদীর পানিও বাড়তে শুরু করেছে। পানি আরও 2-3 দিন বাড়তে পারে। দর্শক, বন্যা পরিস্থিতির এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন BDRX নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতেও ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।